फ्रेंड्स तुम्हारे काছে চলে এসেছি আজকে অরিফ্লেমের ফেসিয়াল কিট নিয়ে। আজকে তোমাদের কাছে আমি রিভিউটা দেব, চলো। শুকিয়ে গেছে, এবার জল দিয়ে একটু ধুয়ে আসি। ফেসিয়াল করার পর এবার আমি মুখটা যাতে একটু ফ্রেশ থাকে, আর সেই জন্য এবার আমাদের অরিফ্লেমের টেন্ডার কেয়ার তা আমি মুখে মেখে নেবো, যার জন্য মুখটা পুরো পরিষ্কার থাকে, এটা ইউজ করতে পারো কোনো হয়।